প্রেস্টিজ ব্র্যান্ডের বিগ সাইজ ডাবল লেয়ার। আচ্ছা ওকে, ডাবল লেয়ার, এটা মুখটা বড়, এটা আপনার ওয়াশ করতে খুবই সুবিধা। ফাংশনটা এই দেখেন, খুলবে কিভাবে, ও প্রেস করলে হ্যাঁ এই যে প্রেস করবেন খুলে যাবে। 2 মিনিটের মধ্যে পানিটা ফুল হিট করে ফেলবে। একদম রাজকীয় স্টাইলের, হ্যাঁ পুরোটাই স্টেইনলেস স্টিল, জং মরিচা কোনো কিছু ধরার তো সম্ভাবনা নাই। এটা কটলেস সিস্টেম। আচ্ছা কটলেস, এটা সাইজ হলো আপনার 1.8 লিটার। নোভেনা ব্র্যান্ডের দেখেন খুবই সুন্দর একটা ইলেকট্রিক কেটলি, একদম দেখার মতো। মিয়াকো ব্র্যান্ডের খুব সুন্দর হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। এটা যে দেখবে সেই কিন্তু পছন্দ করে ফেলবে। ক্যাপাসিটি 1 লিটার। নিয়ামা ওসাকা জাপান ফর এ বেটার লাইফ। সো এটা কিন্তু দেখতে আরো সুন্দর, খুব চমৎকার একটা কেটলি। দর্শক আজকে আমরা চলে এসেছি কাশেম কুকারিজে, আর আমাদের সাথে রয়েছেন রুল আমিন ভাই। ভাইয়া সবাই কমেন্টস করতেছিলেন এই শীতের মধ্যে ইলেকট্রিক কেটলি দেখানোর জন্য, তো আজকে আমরা যে ইলেকট্রিক কেটলিগুলো দেখবো, এগুলোতে গরম পানি করতে বা চা করতে বা কফি করতে কত সময় লাগবে? এটা 2 থেকে 3 মিনিট সময় লাগবে। 2 থেকে 3 মিনিট লাগবে। 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আচ্ছা, যদি শুধু গরম পানি করতে চাই 10 সেকেন্ডে কি গরম পানি করা যাবে? অবশ্যই অবশ্যই করা যাবে। মানে ইনস্ট্যান্ট আপনার হচ্ছে গরম পানি, অটোমেটিক চা কফি খেতে পারবে। হ্যাঁ আচ্ছা ওকে, তো আমরা শুরু করি। আজকে ফার্স্ট কোনটা দেখাবেন? ফার্স্ট দেখাবো, আগে আমি কম দাম থেকে শুরু করি, দাম কম। এটা কি ব্র্যান্ডের? এটা হলো আপনার মার্কো নোভা। আচ্ছা মার্কো নোভা ব্র্যান্ডের। ওকে, এটা কত লিটার ভাই? এটা হলো 1.8 লিটার। আচ্ছা, ইনস্ট্যান্ট আপনারা ইলেকট্রিক কেটলি, যেটার মাধ্যমে আপনারা পানি গরম করতে পারবেন এই শীতের মধ্যে। এটার প্রাইসটা কত টাকা চাচ্ছেন? এটা প্রাইস পড়বে 1150 টাকা। আচ্ছা 1150 টাকায় আপনারা মার্কো নোভা এই সুন্দর ইলেকট্রিক কেটলিটা পেয়ে যাবেন কাশেম কুকারিজে। ওকে, এরপর আমরা দেখবো, এরপর দেখাবো হলো আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের। আচ্ছা প্রেস্টিজের আরেকটা চমৎকার কেটলি দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইস কত টাকা পড়বে ভাইয়া? এটা পড়বে হলো 1350 টাকা। 1350 টাকা করে। আচ্ছা ওকে, তারপর দেখাবো মিনি সাইজটা। আচ্ছা মিয়াকো ব্র্যান্ডের খুব সুন্দর হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। এটা যে দেখবে সেই কিন্তু পছন্দ করে ফেলবে। এটা হলো ক্যাপাসিটি 1 লিটার। 1 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইসটা আর সুইচটা বস কোথায় দেওয়া আছে? এটা সুইচটা দেওয়া আছে এখানে, এই হ্যান্ডেলে কিন্তু সুইচটা দেওয়া আছে, দেখেন কত সুন্দর। প্রাইসটা কত পড়তেছে মিয়াকোটা? আপনার মিয়াকোটা প্রাইস পড়তেছে 1450 টাকা। 1450 টাকা করে। আচ্ছা ওকে, এরপর দেখবো, তারপর দেখাবো আরো মিনি সাইজ। আচ্ছা 0.6। হ্যাঁ নিয়ামা ওসাকা জাপান ফর এ বেটার লাইফ। সো এটা কিন্তু দেখতে আরো সুন্দর, খুব চমৎকার একটা কেটলি। এটার প্রাইসটা কত টাকা পড়তেছে? এটার প্রাইসটা পড়তেছে 1650 টাকা। এটার মধ্যে আপনার পানি, গরম পানি, চা, কফি, ডিম সিদ্ধ সবকিছু করতে পারবেন। ডিম সিদ্ধ করা যাবে, আলু সিদ্ধ করা যাবে? আলু সিদ্ধ করা যাবে। আচ্ছা, চা কফি ডিম আলু যা যা আছে সব সিদ্ধ করতে পারবেন। সবই সিদ্ধ করতে পারবেন। ওকে, এরপর তারপর দেখাবো নাইমার আরেকটা বড় সাইজ। নিয়ামার হচ্ছে আরেকটা খুব সুন্দর হোয়াইট কালারটা দেখতে খুব চমৎকার লাগে। এগুলো কিন্তু কালার আছে, দুইটা কালার। আচ্ছা দুইটা কালার আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট। আচ্ছা এটার প্রাইস কত পড়তেছে? আপনার এটা হলো 0.8 ক্যাপাসিটি। 0.8। হ্যাঁ 0.8 ক্যাপাসিটি। এটা প্রাইস পড়তেছে 1750 টাকা। 1750 টাকা। ইতিমধ্যে কিন্তু অনেকেই অর্ডার করতে চাচ্ছেন কাশেম কুকারিজ থেকে, কিভাবে অর্ডার করা যাবে ভাইয়া? অর্ডার করা যাবে আমাদের এখানে। আচ্ছা তিনটা নাম্বার দেওয়া আছে, বিকাশ এবং নগদ নাম্বার, আর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দেখে শুনে নিতে পারবেন। দোকান নাম্বার 103 বিশ্বাস বিল্ডার্স, নিচতলা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে চলে আসতে হবে যারা সরাসরি আসবেন। এরপর দেখাবেন, এরপর দেখাবো হলো আপনার একটু ডাবল সাইজের মধ্যে। হ্যাঁ বিগ সাইজ ডাবল লেয়ার। আচ্ছা ওকে, ডাবল লেয়ার, এটা মুখটা বড়, এটা আপনার ওয়াশ করতে খুবই সুবিধা। মানে ওয়াশেবল, খুব সুন্দরভাবে আপনারা হাত ঢুকিয়ে ওয়াশ করতে পারবেন। আর এটা হলো ডাবল কোটেড, এটা আপনার হাতে কোনো আর্থিং কোনো শর্ট। আচ্ছা এটার ব্র্যান্ডের নাম কি? হ্যাঁ এটা ব্র্যান্ডের নাম হকিন্স। আচ্ছা হকিন্স। কত প্রাইস পড়বে ইন্ডিয়ান ব্র্যান্ড? এটা প্রাইস পড়বে 1850 টাকা। সাইজটা ভাইয়া? এটা সাইজটা হলো আপনার 2 লিটার। 2 লিটার ওকে। তারপরে এরই আরেকটা দেখাবো। আচ্ছা অল পার্টের। হ্যাঁ এটাও ইন্ডিয়ান। ওকে, এটা ইন্ডিয়ান, এটা অটোমেটিক। জি। এটাও আপনার মুখটা বড়। জি। হ্যাঁ এটাও ডাবল কোটেড। এটা আপনার কোনো শর্ট, কোনো আর্থিং কিছু বা কোনো হিট কিছু হবে না, কোনো কিছু হবে না। আচ্ছা অল পার্টটা কত পড়বে? হ্যাঁ অল পার্টটার প্রাইস পড়বে হলো 1950 টাকা। 2 লিটার। হ্যাঁ 2 লিটার। আচ্ছা এবার আমরা দেখাবো ভাই, এবার দেখাবো বিগ সাইজ বড় সাইজ। আচ্ছা বিগ সাইজ। হ্যাঁ এটা হচ্ছে বাজাজের। হ্যাঁ বাজাজ প্লাস। হ্যাঁ বাজাজ প্লাস ইন্ডিয়ান। আচ্ছা ওকে, আর কালারটা কিন্তু খুব সুন্দর হবে। সাইজটা হবে কত ভাই? এটা সাইজটা হলো আপনার 2.8।
2.8 কত প্রাইস পড়বে? এটা 2850 টাকা। আচ্ছা 2850 টাকা করে। এটারও কালার আছে, কালার अवेलेबल আছে। হ্যাঁ अवेलेबल কালার আছে। জি, এরপর আমরা দেখব। তারপর এটাই দেখাবো একটা 2.5 লিটার। আচ্ছা এটা হচ্ছে বাজাজের আরেকটা চমৎকার কালার। সো যারা দেখবেন কালারগুলো কিন্তু একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন, কারণ এগুলো দেখতে খুব সুন্দর লাগে। এটা প্রাইস কত পড়বে? এটার প্রাইস পড়বে হলো 2100 টাকা। আচ্ছা 2100 2.8 2.5 2.5 2100 টাকা। এই যে রেড কালারটা মিয়াকোর খুব সুন্দর। এটা সাইজ কত? এটা সাইজ হলো আপনার 1.8 লিটার। আচ্ছা 1.8 প্রাইস কত টাকা চাচ্ছেন এটার? এটার প্রাইস হলো 2150 টাকা। 2150 টাকা। এটা এই যে এখানে মেশিনটা আছে, জাস্ট এভাবে বসাই দিবেন, এভাবে বসিয়ে দিলেই কিছু করতে হবে না। হ্যাঁ এই যে এভাবে বসে অন করে দিলেই হবে। কুরিয়ারে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া? কুরিয়ারে নিলে আপনি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা 500 থেকে অ্যাডভান্স, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু ইলেকট্রিক কেটলিগুলো আপনার বাসায় চলে যাবে। দেন আমরা দেখব নিয়ামার আরেকটা প্রোডাক্ট। দেখেন এটা খুবই সুন্দর, জক সিস্টেম, দেখতেও খুব সুন্দর লাগে। এই যে দেখেন অন অফ। ওকে, এটা আপনার ডাবল লেয়ার। এটা প্রাইস কত পড়বে? এটার প্রাইস পড়বে হলো 1650 টাকা। 1.8 লিটার। 1.8 লিটার। জি। তারপর এবার আমরা দেখাবো মিয়াকোর আরেকটা সুন্দর, মিয়াকোর আরেকটাই বড় সাইজ। এটা হলো 2.3 লিটার। 2.3 লিটারের মধ্যে। আচ্ছা দেখেন এটা হলো ফাংশনটাই দেখেন, খুলবে কিভাবে? ও প্রেস করলে হ্যাঁ এই যে প্রেস করবেন, অটোমেটিক খুলে যাবে। হ্যাঁ আর এভাবে বন্ধ করবেন। আচ্ছা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। অনটা হলো এখানে। আচ্ছা এটা প্রাইস কত আসছে? এখানে একটা লাইট জ্বলবে, অনটা এখানে। এটা প্রাইস হলো আপনার 2850 টাকা। এটার বডিটা কিন্তু স্টেইনলেস স্টিলের। স্টেইনলেস স্টিলের, আর এখানে মিয়াকো ব্র্যান্ডের নাম দেওয়া আছে। জি একবারে এই করে। ওকে। হ্যাঁ আর এটাও মাল্টি, এটা আপনার ডিম আলু মানে সবকিছু করা যাবে, স্যুপ, হ্যাঁ সবকিছুই গরম করতে পারবেন। আচ্ছা তৈরি করতে পারবেন। তারপর দেখাবো এটা। আচ্ছা এটা মিয়াকো ব্র্যান্ডের, এটা কিন্তু টেম্পার টাইপের, গ্লাস টাইপের, যেটা আপনি ভিতরে ফুড গ্রেড। আচ্ছা ফুড গ্রেড প্লাস্টিক। হ্যাঁ এটার ভিতরে কি আছে দেখা যাবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ এটা ট্রান্সপারেন্ট দেখা যাবে। এখানে আপনার এই যে ম্যাক্সিমাম মিনিমাম দেওয়া আছে জি ক্যাপাসিটি। এটা 2 লিটারের 1.8। ও 1.8। হ্যাঁ ম্যাক্সিমাম 1.8। আচ্ছা ওকে, এটা প্রাইস কত টাকা আসবে ভাই? এটা প্রাইস আসবে হলো আপনার 1950 টাকা। 1950 টাকা করে। আচ্ছা ওকে। তারপর দেখাবো মিয়াকোর আরেকটা বড় সাইজ। আচ্ছা এটাও ম্যাক্স 2.5 লিটার পর্যন্ত। এটা অনেক সুন্দর একটা, দেখেন হ্যাঁ এই দেখেন চমৎকার। ওকে এটা আবার সামনে ছাকনা দেওয়া আছে, আপনার চা পাতিটা দিয়ে মানে একদম একবার সেকে বের হবে, ফ্রেশ চা খেতে পারবেন। আর পিছন দিয়ে দেখা যাবে এটা কি আছে দেখা যাবে, ট্রান্সপারেন্ট দেখা যাবে ভিতরে। হ্যাঁ আচ্ছা এটা প্রাইস তাহলে কত টাকা চাচ্ছেন? এটার প্রাইস 2450 টাকা। 2450 টাকায় পেয়ে যাচ্ছেন একদম 2450 টাকা সুন্দর একটা ইলেকট্রিক কেটলি। আচ্ছা এবার আমরা দেখবো মিয়াকোর আরেকটা চমৎকার কেটলি। দেখেন এগুলো প্রত্যেকটাই পছন্দ হওয়ার মতো, কারণ একটা ছেড়ে আরেকটা। এটাও ছাকনা আছে, কোনটা নেবেন আপনারা কনফিউজ হয়ে যাবেন। এই যে লক, আর এই যে সুইচ অন অফ, এই যে সুইচ অন অফ, খুব সুন্দর দেখতে। আচ্ছা এটার প্রাইস তাহলে কত টাকা হচ্ছে? এটার প্রাইস হলো আপনার 2450 টাকা। 2450 টাকায় পেয়ে যাবেন কাশেম। যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, রাইট, যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ কারণ আজকে কিন্তু আমরা ইলেকট্রিক কেটলির একটা বিশাল স্টক নিয়ে হাজির হয়েছি। জি এরপর দেখাবেন ভাইয়া? এরপরে দেখাবো কাচের গুলো, অনেকে কাচের পছন্দ করেন। এটা নোভেনা ব্র্যান্ডের, দেখেন খুবই সুন্দর একটা ইলেকট্রিক কেটলি, একদম দেখার মতো। কত প্রাইস আসবে এটার? এটার প্রাইস আসবে 2350 টাকা। 2350 টাকা করে। আচ্ছা ওকে, যারা ফুল গ্লাসের মতো নিতে চাচ্ছে, একদম ভিতরের সবকিছু দেখা যাবে, তাদের জন্য আরেকটা দেখেন একদম আনকমন, এটা কোথাও পাবেন না। তারপর এটা দেখেন, এটা ফুল গ্লাস, এটাও নোভানা ব্র্যান্ডের ফুল গ্লাস। মানে ভিতরের সবকিছু দেখা যাবে। এটা এখানে লাইটও জ্বলবে, যখন অন করবেন এখানে লাইট জ্বলবে, চারো সাইডে লাইট জ্বলবে, চারো সাইডে লাইট জ্বলবে আচ্ছা অন করলে। কত আর এই দাম যে পড়বে? ক্যাপাসিটি এখানে দেওয়া আছে 2 লিটার। আচ্ছা ম্যাক্সিমাম 2 লিটার। কত প্রাইস পড়বে এটা? এটা প্রাইস পড়বে 2200 টাকা। 2200 টাকা করে। মানে এটা খুব সুন্দর, মানে যারা একটু আনকমন কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ইলেকট্রিক কেটলিটা নিয়ে নিতে পারেন, নোভেনা ব্র্যান্ডের, খুব সুন্দর একটা। তারপর দেখাবো ব্ল্যাক কালারটা। আচ্ছা ব্ল্যাক কালারটা, এটাও নোভেনার প্রোডাক্ট। সো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এগুলো প্রত্যেকটাই আসলে সুন্দর। কত দাম পড়বে এটার? এটা প্রাইস পড়বে হলো 2850 টাকা। আচ্ছা 2850 টাকা। এটাও এখানে লাইট জ্বলবে, এই যে হ্যাঁ লাইটিং সহ, যখন অন করবেন তখন এখানে লাইটটা জ্বলবে। আচ্ছা লাইটিং সহ। ওকে, আর এটা আপনি ডিম সেদ্ধ করতেছেন না, পানি গরম করতেছেন না, কফি করতেছেন, চা করতেছেন, সবগুলোই দেখা যাবে। হ্যাঁ সবগুলোই দেখা যাবে। হ্যাঁ মানে ডিম, আলু, কফি, চা, গরম পানি যা আছে সবকিছু আপনারা
সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবেন। আর হিটে এটা কোনো ফাটা ভাঙার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা আচ্ছা, হিটে ফাটা ভাঙার কোনো সম্ভাবনা নেই। এবার আমরা বিগ সাইজের দেখবো, big মানে size এর যারা দেখাবো। এখন চাচ্ছেন ফেরি করে করে যারা হচ্ছে চা কফি বিক্রি করবেন তাদের জন্য। এটা কি প্রেস্টিজের ভাই? এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের, একদম লাইফ গ্যারান্টি স্টেনলেস স্টিল। স্টিলের। হ্যাঁ, লাইফ গ্যারান্টি স্টিল। এটা কাঁচের ফ্লাস্ক গুলো যে অনেকে নেয়, হ্যাঁ। ওগুলো আপনার কিছুদিন পরে দেখা যায় যে ফেটে যায়, ভেঙে যায়, এই যে দেখেন। কিন্তু এটা ফাটা ভাঙার কোনো কোনো ভয় নেই। সম্ভাবনা নেই। না, কোনো সম্ভাবনা নেই। আর এটাতে এটা fully কতক্ষণ steel। একটানা থাকবে গরম ভাই? এটা আপনার গরমের গ্যারান্টি 12 ঘন্টা। 12 ঘন্টা, মানে 12 ঘন্টা যারা গরমের guarantee। রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায় আসলে ফেরি করে বিক্রি করে, ferry করে। বিভিন্ন পার্কে, বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবে। এটা হলো হট এন্ড কুল, ঠান্ডা গরম দুটোই থাকবে। গরম এন্ড ঠান্ডা দুটাই হবে। হট এন্ড কুল। কত দাম পড়বে এটার? এটা হলো সাইজ আছে, এটা হলো আপনার 5 লিটার। 5 লিটার? হ্যাঁ, 5 লিটার। 5 লিটারটা আপনার প্রাইস আসবে হলো 3200 টাকা। 3200 টাকা। আচ্ছা। আর এটা আরেকটা সাইজ হয়, ওটা হলো আপনার, আচ্ছা এই যে এই পাশে আরেকটা সাইজ, এটা একটু একটা সাইজ ছোট। এটা হলো একটু ছোট, এই পাশাপাশি রাখি। জি। এটা হলো 4 লিটার। 4 লিটার এন্ড 5 লিটার। হ্যাঁ, 4 লিটার কত প্রাইস পড়বে? 4 লিটার প্রাইস পড়বে হলো আপনার 2900 টাকা। আচ্ছা 2900, 2900 টাকা। প্রাইস গুলো কিন্তু খুবই রিজনেবল। এই যে চাইলে যাদের বাসায় একটু বেশি চা খাওয়ার প্যারা আছে তারা কিন্তু এই ছোট সাইজটা নিয়ে নিতে আর পারবেন। ডাবল বডি হিটটা আপনার একবারে যেমন রাখবেন অমনই থাকবে। জি, ঠান্ডা হবে না। ঠান্ডা হবে আর না। গরমে তো গ্যারান্টি আছেই 12 ঘন্টা। আচ্ছা ভাই, ইলেকট্রিক কেটলি নিয়ে চলে আসছেন, দেখেন একদম ভাই এইটা চায়ের দোকানে এখন চলবে বেশি, কারণ নির্বাচন সামনে। এটা এখন কি দেখেন। ব্র্যান্ডের ভাইয়া? বোমা। বোমা। হ্যাঁ, আচ্ছা বোমা। ভাই এটা দেখতে তো খুব সুন্দর। হ্যাঁ, দেখতে সুন্দর, এটা কাজটাও ভালো। এটা আপনার 2 মিনিটের মধ্যে পানিটা ফুল হিট করে একদম ফেলবে। রাজকীয় স্টাইল। হ্যাঁ। পুরোটাই স্টেইনলেস স্টিল, হ্যাঁ। জং মরিচা কোনো কিছু ধরার তো সম্ভাবনা নাই। এটা কটলেস সিস্টেম। আচ্ছা। কটলেস খুব দ্রুত Okay. হিট হবে। কত দাম পড়বে এটার আর ভাই? এটা হলো 6 লিটার, ক্যাপাসিটি 6 লিটার। 6 লিটার। হ্যাঁ, 6 লিটার। কত দাম পড়বে এটা এটার? প্রাইসটা ছিল 5200 টাকা। জি। কিন্তু এটা আমরা যেহেতু ভিডিও দিচ্ছি, এটা 4500 টাকা রাখবো। আচ্ছা, স্টেইনলেস স্টিলের আর কি কি আছে? হ্যাঁ, স্টেনলেস স্টিলে একটা আছে প্রেস্টিজ ব্র্যান্ড। প্রেস্টিজ। হ্যাঁ, প্রেস্টিজ ব্র্যান্ড। জি। হ্যাঁ, এটার দাম কত পড়বে? এটা প্রাইস পড়বে হলো 1800 টাকা। 1800। 1800 টাকা। আচ্ছা ওকে। এবার হচ্ছে গ্লাসের আরেকটা এবং গ্লাসে আরেকটা স্টেইনলেস নিয়েছি। স্টিল মিক্স নাইমা করা। অসাকা জাপান। নাইমা, আচ্ছা হ্যাঁ, ওকে। এটাও মানে ফুললি দেখা যাবে, মানে কি আছে না আছে ভিতরে, ডিম সেদ্ধ হচ্ছে না, চা না গরম পানি, পুরোটাই দেখা যাচ্ছে। কত দাম আর পড়বে এটাও এটা? লাইটিং, সাইডে লাইট জ্বলবে। চারো সাইডে লাইট হ্যাঁ। আছে। এটা প্রাইস হলো 2600 টাকা। 2600 টাকা। হ্যাঁ। আচ্ছা আর যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে রাখেন। জি। আর কি কি আছে ভাই? এক্সক্লুসিভ কি কি আছে? হ্যাঁ, তারপরে দেখাবো এটা হট এন্ড কুল ফ্লাক্স। ও আচ্ছা, এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ বোতল, বোতল না, বোতল। হ্যাঁ, প্লাস কাপ বা ওয়াটার দুটো কাপ পট। দেওয়া। হ্যাঁ, এটাতে কত ঘন্টা একটা না ভাই হট এন্ড কোল্ড থাকবে? একটা না, মানে বাড়তিটা বলবো না, বাড়তি বললে আমরা 12 ঘন্টা বলি, এখানে তো 24 ঘন্টা লেখাই বলি। আছে কিন্তু হ্যাঁ, ভাই 12 ঘন্টা হ্যাঁ। কোল্ড হ্যাঁ। বা হট এন্ড কোল্ড রাখতে হ্যাঁ, পারবেন। সাথে দুইটা কাপ আছে, দুটো কাপ আছে। মানে যেটা দিয়ে আপনি চা কফি গরম পানি যা মনে চাই এটা খাবেন। কালার হবে 3টা কালার। 3টা কালার হবে। হ্যাঁ। একটা হলো মানে কাপল টাইপের, হ্যাঁ। একটা হাজবেন্ড একটা ওয়াইফ খেলো আর কি, দুইজন মিলে একসাথে হ্যাঁ। খাওয়ার জন্য। কত দাম পড়বে ভাই এটা? এটা প্রাইস পড়বে হলো 950 টাকা। 950 টাকা। হ্যাঁ। হট এন্ড কোল্ড, খুব সুন্দর। মানে যারা এটা চাইলে আপনি ট্যুরেও নিয়ে যেতে পারেন বা যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন, এখন শীতের সিজন। আচ্ছা, কত প্রাইস? 1200 না, 950 টাকা। 950 এটা টাকা। আগে সেল করছি আগে 1250 টাকা, আচ্ছা, 1500 এখন টাকা, প্রাইসটা কিন্তু এখন কমিয়ে 950 দিচ্ছেন। টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস কমিয়ে দিচ্ছি। ধন্যবাদ ভাইকে। সো যারা ইলেকট্রিক কেটলি কিনবেন চলে আসবেন কাশেম কুকারিজে, অথবা এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর সেখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন পছন্দের আপনার কেটলিটা। আর আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।